হ্যালো বন্ধুরা, আমি শান্তনী তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই পর্বটি। আজকের পর্বে আমি এখানে একটি গ্রামীণ মেয়ের ছবি আঁকছি যে মন্দিরের সামনে বসে ফুলের মালা গাচ্ছে। ছবিটি খুব সহজভাবে আঁকা হয়েছে। যদি তোমাদের ছবিটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক প্রেস করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো। চলো শুরু করা যাক।
কমেন্টে জানিও। ড্রয়িংটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক প্রেস করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো। নতুন বছরে সবাইকে শুভেচ্ছা জানিয়ে ড্রয়িংটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সঙ্গে থাকো।